আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বন্ধুরা এ হচ্ছে আমাদের 2 নম্বর হাউস। তো আজকে 2 নম্বর হাউসে মুরগির বয়স 2 দিন। তো বন্ধুরা দেখেন, হচ্ছে 2 দিন বয়সের ব্রয়লার। তো আমরা 2 দিন বয়স, কিন্তু তারপরেও আমাদের পেপার এখনও সব কিছু ঠিক আছে, সব কিছু ভালো আছে, শুকনো আছে বন্ধুরা। এই দেখেন, এই যে শুকনা, ভেজে নেই। তো আমরা আশা করতেছি পেপারটা আমরা 4 দিন বয়স পর্যন্ত রাখতে পারবো। যে পেপারটা 4 দিন বয়স পর্যন্ত যদি রাখা যায়, তাহলে আর কি মুরগিগুলো ভালো ফিট খেতে পারবে। কারণ মুরগি তো ছোটো থাকে, 4 দিন বয়স পর্যন্ত মুরগিগুলো ছোটো থাকে। তো আমাদের যে স্লাইড সিস্টেম আছে, স্লাইড সিস্টেমগুলো একটু তখন সমস্যা করে। তো বন্ধুরা আমি দেখাই আপনাদের যে আমাদের স্লাইড সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে বন্ধুরা এই যে দেখেন, এই যে স্লাইড, এটা হচ্ছে স্লাইড। তো এই দেখেন, এখানে যে বড় বড় ফুডো আছে, তো এখানে যদি আমরা আজকে ছোটো মুরগিগুলো এখানে যদি ছাড়ি, পেপারটা উঠিয়ে ফেলি, তাহলে কিন্তু এর মধ্যে পা ঢুকে যাবে। পা ঢুকে গেলে কিন্তু পাটা ভেঙে যেতে পারে, আর তখন আর কি মুরগিটা কালিং, ওটা বাদ হয়ে যাবে। সেজন্য আমরা এটাকে সবসময় চেষ্টা করি পেপারটা 4 থেকে 5 দিনের উপরে রাখার সবসময় চেষ্টা করি বন্ধুরা। কারণ তখন এই জায়গায় মুরগির পাটা ঢোকার সম্ভাবনা নেই। কারণ ওর পার যে বন্ধুরা, এই যে পাতাটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে পাতা যেটা, এটা একটু তখন একটু চওড়া হবে। তখন ও এইভাবে দিলে আর কি পাটা নিচে ঢুকবে না। আর মূলত সবথেকে বড় বিষয় হচ্ছে যে ফার্স্ট যখন নিয়ে আসি আমরা ব্রয়লার মুরগিটা, তখন কিন্তু মুরগির শরীরটা হিট দেওয়ার প্রয়োজন হয়। তো স্লাইডটা একটু ঠান্ডা ঠান্ডা থাকে। আর মুরগি নতুন জন্ম নেওয়ার পরে যে কোনো মানুষের, বন্ধুরা মানুষের বেলায়ও যদি আপনারা মানে প্রতিনিয়ত স্যান্ডেল পায়ে দিয়ে যদি সব সময় হাঁটাচলা করেন, তো হঠাৎ একদিন কিন্তু আপনারা খালি পায়ে কিন্তু হাঁটতে কষ্ট হবে। সেজন্য আমাদেরকে আস্তে আস্তে খাপ খাওয়াইতে হয় যে খালি পায়ে হাঁটার জন্য। তো সেম মুরগির বিষয়ে বন্ধুরা, আস্তে আস্তে এই বিষয়গুলো আর কি মুরগিকে খাপ খাওয়াইতে হয়। হঠাৎ নিয়ে সেই স্লাইডের উপরে ছেড়ে দিলাম আর মুরগি যে বড় হয়ে যাবে তা না, এভাবে হবে না বন্ধুরা। তো আস্তে আস্তে আর কি ওদেরকে কন্ট্রোলে নিয়ে আসতে হবে, ওদের এই জিনিসটাকে খাপ খাওয়াইতে হবে। কারণ ওরা তো যখন আসছে পৃথিবীতে, তখন তো ওরা মানে আমাদের ব্রয়লার মুরগিটা এমন একটা মুরগি বন্ধুরা, যে ও যখন ওর বাবা মার মানে ওর মার কাছ থেকে যখন ডিমটা আসার পরে কিন্তু একবারে মানে একটা এসি রুমে আর কি ডিমগুলো রাখা হয়, অন্ধকার জায়গা। তো তারপর কিন্তু আবার সেখান থেকে গাড়িতে করে, এসি গাড়িতে করে আবার হ্যাচারিতে নিয়ে আসা হয়। তো হ্যাচারিতে আনার পরে ইনকিউবেটরে যখন ঢুকায়, তখনও তো বন্ধুরা ওরা তো মানে দিনের যে আলো, যেটা সূর্যের যে আলো, সেটা কিন্তু ওরা দেখতে পায় না। ব্রয়লার মানে ডিমগুলোও কিন্তু আলোটা দেখতে পায় না। তো তারপরে যখন বাচ্চাগুলো ফুটানো হয়, বাচ্চাগুলো ফুটানোর পরেও কিন্তু যখন আমাদের ফার্মে যখন আসে, যখন হ্যাচারির থেকে বাচ্চা ফুটানোর পরে আমাদের ফার্মগুলোতে আসে, তখনও কিন্তু এরা পৃথিবীর যে মানে আলো, যেটা সূর্যের যে আলো, এইটা আর কি এরা দেখতে পায় না। এরা কার্টুনের ভিতর থাকে এবং গাড়ির ভিতর করে আসে, তখন দেখতে পায় না বন্ধুরা। তো এবং হাউজে আসার পরেও কিন্তু এরা কিন্তু এখন বাহিরের যে আলোটা, সেটা কিন্তু দেখতে পাচ্ছে না। এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ফার্মিং সিস্টেমে আর কি, এটা ওরা বাহিরের আলো দেখতে পায় না। বাট লোকালে কিন্তু এরকম না। লোকালে আর কি বাহিরের আলো তো অবশ্যই ঢুকবে, কারণ তারা তো আর এভাবে আর কি করা হয় না কার্টুন দিয়ে। তো যখন আর কি গরম অতিরিক্ত হয়, তখন কার্টুনটা সরিয়ে দেয়, তখন আর কি সূর্যের আলোটা একটু রুমের মধ্যে যায়, দেখতে পায়। কিন্তু কন্ট্রোলিং ফার্মের কথা বলতেছি বন্ধুরা, কন্ট্রোলিং ফার্মে কিন্তু এরা সূর্যের আলোটা একবারেই দেখতে পায় না। সূর্যের আলো যে এরা মানে একবারে বিক্রি পর্যন্ত, আমরা যখন বিক্রি করি তখনও তো রাত্রেবেলা বিক্রি করি, দিনে না। তো রাত্রে যখন বিক্রি করি, এরা যখন চলে যায়, কাস্টমার মানে যারা আছে তারা যখন নিয়ে যায়, রাত্রেই নিয়ে যায়, রাত্রে নিয়ে যাওয়ার ফলে তখন কিন্তু এরা দোকানে যে অন্যান্য যে খুচরো দোকান আছে সেগুলোতে দিয়ে দেয়।
তো রাত্রেই সেগুলো সেল করা শেষ করে ওরা, আমরাও রাত্রে সেল করে দিই এইভাবেই। তো ওই দোকানেও কিন্তু আর কি বন্ধুরা সেভাবে ওরা সূর্যের আলোটা দেখতে পাচ্ছে না। তো এই কারণে মানে ব্রয়লারটা যেহেতু সূর্যের আলোটা অতিরিক্ত সহ্য করতে পারে না, সমস্যা হয়, সেই জন্য এদের খাপ খাওয়াইতে একটু মানে অনেক লাগে, অনেক ক্রিটিক্যাল এই বিষয়গুলো। তো সেইভাবে আর কি আমাদেরকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আগাইতে হয় ব্রয়লার মানে ইয়েটাকে আমাদের মানে সঙ্গে মানে আমাদের কন্ট্রোলিং সিস্টেমের সঙ্গে খাপ খাওয়াইতে আস্তে আস্তে আগাইতে হয়। সেই জন্য বন্ধুরা আমরা একবারেই মুরগির বাচ্চা নিয়ে আসার পরে একবারে যে স্লাইডের উপরে দেই তা না, স্লাইডের উপরে ছাড়ি না একবারে। তো আস্তে আস্তে আমরা করি, পেপারটা আস্তে আস্তে উঠাবো, পেপার আস্তে আস্তে উঠানোর পরে আবার মুরগিগুলো তখন স্লাইডের উপরে কিছুক্ষণ মানে একদিন ওরা আর কি সেভাবে ফিট খাবে না বন্ধুরা, ওরা একদিন তো সেভাবে চলাচল করতে পারতেছে না, এই জন্য সেভাবে একদিন ফিট খাবে না, পরের দিন থেকে অটোমেটিক আবার ঠিক হয়ে যাবে, আবার অটোমেটিক ওরা ফিট খাওয়া শুরু করে দেবে বন্ধুরা। তো এইভাবে আর কি আমাদের ব্রয়লারগুলোর আর কি করা লাগে। তো বন্ধুরা দেখেন যে এটা আমাদের 2 নম্বর হাউস। তো 2 নম্বর হাউসে আজকে আমাদের মুরগির বয়স 2 দিন বন্ধুরা, 2 দিন বয়স। এটা দেখেন আমাদের চিকটেরে কিন্তু এটা তো ফিড আছে, এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যেও ফিড আছে, এর মধ্যে আবার মুরগিগুলো উঠে বসে থাকে, এটাই একটু সমস্যা। এই জন্য পেপারে একটু করে ফিড ছিটানো আছে, এগুলো খাবে। আবার ফিড বাটিতে আছে বন্ধুরা, এগুলোও খাবে। চতুর্দিকে আর কি ফিড আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এরা এইভাবে সিরিয়াল ধরে ওয়াটার খাচ্ছে, মানে পানি খাচ্ছে বন্ধুরা নিপ্পুল লাইনে এইভাবে। তো এটা বিষয় অনেক ভালো, এই নিপ্পুল লাইন এই সিস্টেমটা অনেক ভালো, কারণ পানি নিয়ে কোনো টেনশন নেই, অল টাইম আছে পানি এর মধ্যে। আর আমার যারা লোকাল খামারি ভাই তারা তো অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে, কারণ তাদেরকে ডিঙার ব্যবহার করা লাগে, তারা ডিঙারের মধ্যে পানি 1 ঘন্টা বা 2 ঘন্টা পর পর চেঞ্জ করতে হয়, কারণ কাঠের গুঁড়ো এগুলো আর কি পানির মধ্যে উঠে যায়, ময়লা হয়। তো ময়লাগুলো চেঞ্জ মানে পানিতে ফালাই দিয়ে আবার নতুন করে পানি দেওয়া লাগে। আবার অনেক সময় দেখা যায় অতিরিক্ত গরম হয়ে যায়, সেজন্য আর কি তখন আবার পানিটা চেঞ্জ করা লাগে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এটা হচ্ছে নিপ্পুল সিস্টেম ওয়াটার লাইনটা, এটার কোনো প্রকার মানে পানি চেঞ্জ করা লাগে না, এটা অটোমেটিক, এটা একবারে ট্যাঙ্কির সঙ্গে আমাদের লাগানো, এটা ট্যাঙ্কির সঙ্গে লাগানো, ট্যাঙ্কির থেকে অটোমেটিক ডাইরেক্ট পানিটা আসতেছে এখানে। এবং শুধু মেডিসিন দেওয়ার সময় বন্ধুরা আমরা যে ট্যাঙ্কিতে মেডিসিন দিই তা কিন্তু না, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন যে আমরা মেডিসিনগুলো কীভাবে দিই। মেডিসিনও কিন্তু বন্ধুরা আমরা এই পানির সঙ্গে মিশিয়ে খাওয়াই, এই ওয়াটার লাইনেই, আমরা ডিঙার বা অন্য কিছুতে আমরা মিশিয়ে খাওয়াই না, এইভাবেই খাওয়াই এই পানির সঙ্গে। বন্ধুরা দেখেন, দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা দেখেন এরা যে পানি খাচ্ছে, একটু পানিও কিন্তু নিচে পড়তেছে না বন্ধুরা, এই যে একটু পানি, কোনো পানি একটুও 1 ফোঁটা পানিও নিচে পড়বে না, সব কিন্তু ওদের মুখেই চলে যাচ্ছে, এভাবে পানি খাচ্ছে। এই জিনিসটা অনেক সুবিধা বন্ধুরা আর কি। তো পানিটাও খরচ কম হয়, বারবার কষ্ট করাও লাগে না, আবার মেডিসিন করতেও সুবিধা, ভ্যাকসিন করতেও সুবিধা বন্ধুরা এটা থাকলে। তো খামারি ভাই যারা আছেন অবশ্যই চেষ্টা করবেন এভাবে করার জন্য, এভাবে করতে আর কি। বাংলাদেশে এইসব জিনিস পাওয়া যায়, এগুলো বাইরের থেকে আনা লাগে না, এখন বাংলাদেশেই পাওয়া যায়। তো আপনারা কষ্ট করে একটু করবেন, তাহলে এই বিষয়ে একটু আর কি আপনার হার্ডওয়ার্ক যেটা একটু কমে যাবে। লোকাল খামারে অনেক পরিশ্রম করতে হয় বন্ধুরা, অনেক হার্ডওয়ার্ক। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা কমেন্টস করে জানাবেন যে ব্রয়লার সম্পর্কে আরও কিছু যদি অজানা থাকে বা যদি কিছু জানতে চান, এই বিষয়গুলো আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আমি নেক্সট ভিডিওতে ওইভাবেই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব বন্ধুরা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।